ফ্রেন্ডস, আজকে দেখাচ্ছি একটা এলাইনের মধ্যে। এলাইনটার এইভাবে সামনেটা বোট নেক করা হয়েছে, আর হাতায় এইভাবে ফ্রিল রয়েছে, হাত কাটার মধ্যে ফ্রিলের মধ্যে রয়েছে, মিক্স ম্যাচ কাপড়ের মধ্যে করা হয়েছে। এই হচ্ছে এলাইন নাইটিটা। এটার দাম আসছে 190, 190। ওই নাইটিটারই আরেকটা কালার অপশান দেখাচ্ছি, পিঙ্কের ওপর রয়েছে। এই হচ্ছে হাতায় ফ্রিল রয়েছে, বোট নেকের মধ্যে রয়েছে এলাইন নাইটিটা। এটার আরেকটা যে কালার অপশান সেটাও এরকম এইভাবে রয়েছে। এটা রয়েছে অ্যাশ আর পিঙ্কের কম্বিনেশনে, আর এটারও হাতায় কিন্তু এইভাবে ফ্রিল করা রয়েছে। এটারও আরেকটা কালার অপশান, এই হচ্ছে অ্যাশ আর গ্রিনের মধ্যে, সি গ্রিন কালারের মধ্যে রয়েছে। এটা একটা ইয়েলোর মধ্যে রয়েছে। তো এই হচ্ছে জিনিসটা। প্রত্যেকটা নাইটির হাতায় এভাবে ফিল করা রয়েছে, যেটা এখন খুবই চলছে। এটা রেডের মধ্যে রয়েছে, রেডের মধ্যে এভাবে কম্বিনেশন। জাস্ট জিনিসটা আসলো তাই তোমাদের দেখিয়ে দিলাম। একটা রাউন্ড নেক নাইটি দেখাচ্ছি। এই হচ্ছে প্রিন্টটা যাচ্ছে, আর এই হচ্ছে স্লিভলেসের মধ্যে রাউন্ড নেক নাইটিটা, একদম কম প্রাইসের মধ্যে, যেটা স্টার্ট ড্রেসেসের স্টার্টিং প্রাইস সেই রেঞ্জেই রয়েছে। তো আসলে অবশ্যই দেখতে হবে প্রাইস রেঞ্জটা। ওটারই কালার অপশান পিঙ্কটা রয়েছে, পিঙ্কটা দেখালাম, খুব ভালো কাপড়ের মধ্যে রয়েছে। এই হচ্ছে রাউন্ড নেক নাইটিটা। আর যে রাউন্ড নেকগুলো হয়ে এসছে সেটা জাস্ট দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে পিঙ্ক, একটা নীলের মধ্যে রয়েছে, একটা পিঙ্কের মধ্যে রয়েছে, একটা গুজরি কাপড়ের মধ্যে দেখাচ্ছি। যদিও প্রিন্টটা অনেক পুরনো প্রিন্ট, কিন্তু এই প্রিন্টটার এখনও অনেক চাহিদা রয়েছে, তাই নতুন করে আবার তৈরি করলাম। তো এই হচ্ছে গুজরি প্রিন্টের উপর রাউন্ড নেক নাইটি। তো যে কোনো কোশ্চেনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন করো। তো আজকের জন্য এই পর্যন্তই, টাটা।